আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে হোন্ডা গ্রেস হাইব্রিড ডুয়েল ক্লাস। তো এই গাড়ি আজকে আমরা ডুয়েল ক্লাস অয়েলটা চেঞ্জ করতেছি .4। তো দেখুন এটার কি অবস্থা হয়ে গেছে। দুধের মতো সাদা হয়ে গেছে। এমনিতে .4 ব্রেক অয়েল যে কালার থাকে সেটা একদমই নেই, একদমই সাদা হয়ে গেছে। দেখুন গাড়িটা এনার ধাক্কাচ্ছিল ক্লাসে, গাড়ি স্লো করলে ধাক্কায় বা গিয়ার চেঞ্জ চেঞ্জ করার সময় গাড়ি ধাক্কা দেয়। তো উনি জানেই না যে ডুয়েল ক্লাস আছে, এটা নিয়মিত সার্ভিস করতে হয়, ডুয়েল ক্লাস অয়েলটা চেঞ্জ করতে হয়, .4 ঢালতে হয়। তো এই বিষয়গুলো তো ওনার জানা ছিল না। তো সেই কারণে দীর্ঘদিন এটা সার্ভিস না করার কারণে অয়েলটা একদমই খারাপ হয়ে গেছে, ক্লাস অয়েলটা একদমই বাজে অবস্থা হয়ে গেছে, যেটা অনেক ক্ষতিকর। যেটা এখানে অ্যাকচুয়েটরের মাধ্যমে আসলে ক্লাস হয় এটা এই গাড়িগুলোতে। আমরা নর্মাল যে গাড়িগুলা পা দিয়ে ক্লাস করি সেরকমটা না। কন্ট্রোলার ইউনিট অ্যাকচুয়েটরের মাধ্যমে গিয়ার চেঞ্জ এবং এই অয়েলের মাধ্যমে ক্লাসটা হয়, তারপর আমাদের গিয়ারগুলো চেঞ্জ হয়, তারপর আমাদের গাড়িটা সামনে যায়। তো এই সিস্টেমটা যদি এরকম ক্লাস অয়েলটা এই অবস্থা থাকে তাহলে লাইন আমাদের জাম হয়ে যাবে। গাড়ি লাইন জাম হয়ে গেলে ক্লাস কম হবে। যে ছোট ছোট যে লাইনগুলো আছে সেগুলো জাম হওয়ার কারণে গাড়ির ক্লাসটা ঠিকমতো হবে না। গাড়ি এভাবে ধাক্কা দিতে দিতে ডুয়েল ক্লাসটা খারাপ হয়ে যাবে, যেটা অনেক টাকা দাম। তো এই ডুয়েল ক্লাস .4 ক্লাস অয়েলটা যদি আমরা ঠিকমতো না চেঞ্জ করি দীর্ঘদিন, তাহলে এটা এরকম অবস্থা হয়ে যাবে। তো এটা নিয়মিত সার্ভিস করতে হয়। কারো যদি জানা না থাকে সেই কারণে আসলে ভিডিওটা করা। তো এখানে আমরা এটা ফ্লাশিং করে নিচ্ছি এভাবে বের করে। তো এটা পুরো ইউনিটটা খুলে ক্লিন করা, যে অ্যাকচুয়েটারটা আছে ট্যাঙ্কি সহ বের করে ক্লিন করা সবথেকে বেস্ট হইতো। তারপর আমরা কাস্টমারের সঙ্গে কথা বলছি, উনি বলছে এইভাবেই ক্লিন করে দেন। তো পুরো ইউনিট খুলে ক্লিন করলে একটু সার্ভিস চার্জটা বেশি হবে, ক্যালিব্রেশন আছে। তো এইভাবে আমরা ফ্লাশিং করে দিচ্ছি 2বার 3বার করে। এখানে ব্রেক অয়েল ঢালার পর সম্পূর্ণটা আমরা বের করে নিলাম। তো আবারও ঢালবো এবং পুরো ব্রেক অয়েলটা আবার বের করে শেষের দিকে আমরা ফ্রেশ .4 ব্রেক অয়েলটা, এখানে ক্লাস অয়েলটা ঢালবো। তো আবারও আমরা এখানে ঢালতেছি। এটা ঢালার পর আমরা আবারও ফ্লাশ করবো এভাবে সিরিজ দিয়ে। তো ভিতরে যেগুলো আছে সব কিছু বের হয়ে যাবে। ট্যাঙ্কির ভিতরে যেগুলা ময়লা বা গাছ জমে গেছে, এভাবে ফ্লাশিং করার পর কয়েকবার এভাবে করার পর এটা সম্পূর্ণ ময়লাটা বের হয়ে যাবে। আর এর পরবর্তীতে আমরা ওনাকে বলছি যে তাড়াতাড়ি যেন সার্ভিসটা করায়, যত দ্রুত করবে তত বেশি ভালো হবে, ময়লা আর থাকবে না, সম্পূর্ণটা বের হয়ে যাবে দ্রুত দ্রুত কয়েকবার সার্ভিস করলে। তো দেখুন এখনও কিন্তু সাদা সাদা বের হচ্ছে। তো এইভাবে সম্পূর্ণ ক্লাস অয়েলটা বের করে নেওয়ার পর আমরা নতুন ক্লাস অয়েল এখানে ঢালবো .4। তো গাড়িতে আরও আমরা কাজ করছি সার্ভিসিংয়ের, ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েলও এখানে চেঞ্জ করতেছি আমরা। তো বাকি সব কাজ করার পর আমরা ক্লাস অয়েলটা এখানে এখন চেঞ্জ করব। তো গিয়ার অয়েল আমাদের ড্যান দেওয়া আছে, গিয়ার অয়েল এখানে পড়তেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে গিয়ার অয়েলটা আমরা এখানে ড্যান দেওয়া হয়ে গেছে। তো দেখুন গিয়ার অয়েলের কালারটা কী অবস্থা, গিয়ার অয়েলটা খারাপ হয়ে গেছে। এখানে ফার্স্ট টাইম চেঞ্জ করা হচ্ছে এই গিয়ার অয়েলটা। তো এখানে ড্যান নাট খোলা আছে, গিয়ার অয়েলটা পড়তেছে। ড্যান নাট লাগার পর আমরা তারপর এখানে গিয়ার অয়েল ঢালবো DW1 হোন্ডা গিয়ার অয়েল DW1। তো এটা হচ্ছে গিয়ার বক্স। তো দেখুন এখানেও কীরকম গাছ জমে গেছে সাদা সাদা, এই ক্যাপের মধ্যেও গাছ জমে গেছে অনেকটা। তো এগুলো আমরা ক্লিন করে ফিটিং করব।
তো এখানে আমরা 4বার ফ্লাশিং করলাম, করার পর এখন সব কিছু বের হয়ে গেছে। এখন টিস্যু পেপার দিয়ে আমরা যেগুলো আছে, যেগুলো সিরিজের মাধ্যমে উঠেনি উপরে, সেগুলা এটা দিয়ে পরিষ্কার করে নিব ভালো করে। তারপরে এখানে আমরা ঢালবো ফ্রেশ .4 গ্লাস অয়েল। তো এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে যেটাতে আমরা গ্লাস অয়েল চেঞ্জ করছি এবং কতটুকু লাগে ওই ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে। তো আপনারা ওই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কতটুকু দিতে হয়। তো ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার ভিডিওটা দেখে নেবেন সঠিক মাপটা আমি কোথা থেকে গ্লাস অয়েলটা ঢালছি। তো দেখুন এখানে ক্লিন হয়ে গেছে, বাকি শুধু আমরা এখানে এখন নতুন গ্লাস অয়েল ঢালবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডুয়েল গ্লাস অয়েলটা চেঞ্জ করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।